welcome back to my channel Live and Love. Welcome to a new day, a new beginning and to a brand new vlog. চারিদিকে কেমন একটা বিয়ে বিয়ে মরশুম, তাই না? যেখানেই তাকাচ্ছি সেদিকেই একটা করে বিয়ে হয়ে যাচ্ছে। ফেসবুকে তো বিয়ের ফটো দেখতে দেখতে আমি তো কি বলবো, মিস করছি বিয়ে বাড়িকে, লিটারালি মিস করছি। তো এইভাবেই মিস করতে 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 হঠাৎ করে আমার কাছে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন চলে এসেছে। তো আমার হাজব্যান্ডের বন্ধু, তার বিয়ে তো হয়ে গিয়েছিল 1 বছর আগে। অ্যাকচুয়ালি সব থেকে ইন্টারেস্টিং পার্ট এটা, আমাদের যেটা তোমাদেরকে এখন বলছি, ওদের বিয়ে না আমাদের বিয়ের ডেটেই হয়েছিল। আমার যেই মাসে বিয়ে হয়েছিল, যে ইয়ারে বিয়ে হয়েছিল, ওদেরও সেম ডেতেই বিয়ে হয়েছে। তো ওদেরও বিয়ে হয়েছিল নভেম্বর 21, 2021। আমারও বিয়ে হয়েছিল নভেম্বর 21, 2021। এবার ব্যাপারটা হচ্ছে, এতদিন পরে কেন পার্টি? অ্যাকচুয়ালি ওরা না এই দেহরাদুনে বিয়ের পর থেকে পার্টি দিয়ে উঠতে পারেনি, তো সেই জন্য সেই বিয়ের পার্টিটা ওরা আজকে দিচ্ছে। তো নেমন্তন্ন পেয়ে গেছি, ভাবছিলাম একটাও বোধহয় নেমন্তন্ন পাবো না। সে কবে একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছি, তোমাদেরকে তো দেখিয়েছি ব্লগে, তারপর থেকে একটাও পাচ্ছিলাম না সত্যি। তো আমি তো খুব খুশি বিয়ে বাড়িটা পেয়ে। তো ভাবছি যে কি শাড়ি পরি, কি গয়না পরি, সেটা এখন ভাবছি। এখনও কিছু ডিসাইড করে উঠতে পারিনি, দেখি কোন শাড়িটা পরি আজকে। আমরা দুজনে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বসে গেছি। এটা আমার লুক, আর মাম্মার লুকটা তোমাদের দেখাচ্ছি, এসো। হাই, এটা মাম্মার লুক। কিন্তু আমরা রেডি হয়ে গেছি, কিন্তু প্রবলেমটা এটাই হচ্ছে, আমাদের ড্রাইভার এখনও আসেনি। ইন দ্য সেন্স ড্রাইভার আসবে না, তো অন্য একজনকে বলেছে। এখন সে আস্তে আস্তে অনেকটাই, সে বাইরে আছে, তো অনেকটাই আসতে দেরি এখন। আমরা আগেই রেডি হয়ে গেছি, দেখি কতক্ষণে আসে। মনে হচ্ছে অনেকটা দেরি হয়ে যাবে পৌঁছাতে। ও আসবে বাস স্ট্যান্ডে, ওখানে আইএসবিটির কাছে আছে, সেখান থেকে আসবে, তারপর আমরা যাব। আর এই যে হোটেলটা আছে সেটা একটুখানি দূরে, 1/2 ঘন্টা তো লাগবেই, তার উপর জ্যাম, এইসব তো আছেই। দেখি, রেডি হয়ে গেছি, এবার কখন আসে তখন বেরোবো। এখনও আসেনি ড্রাইভার, এখনও আসেনি। জানি না কি হবে, কখন আসবে। আজকে গেল আমাদের খাওয়া দাওয়া, সব গেল আজকে আমাদের। ঘড়িতে এখন বাজে 7:30, আর আমাদের ড্রাইভার এসে গেছে। চলো এবার বেরোই ধীরে ধীরে। ধীরে কি, ভালো স্পিডেই বেরোতে হবে, বিকজ অনেকটা লেট হয়ে গেছে। এই আমাদের গাড়ি বেরিয়ে গেছে, চলো যাওয়া যাক, এবার যাই আলটিমেটলি। শুনছি তো হোটেলটা বেশ ভালোই, দেখি গিয়ে, প্রথমবার যাবো আমরা। আমরা এখন গাড়িতে বসে পড়েছি, আর এই যে বাজারটা দেখছো, এটা দেহরাদুনের ভীষণ বড় একটা বাজার, যেটা আমরা এখন ক্রস করছি। বাট একটু টেনশন হচ্ছে, কেননা যদি ট্রাফিক পেয়ে যায় না, তো খুব লেট হয়ে যাবে, বিকজ অলরেডি উই আর ভেরি লেট। অনেকটা লেট হয়ে গেছে, ড্রাইভার আসতে অনেক দেরি করে দিয়েছে, লাস্ট মোমেন্টে বললো কি আসবে না, দেন আনাদার একটা লোককে পাঠালো, তো খুব দেরি হয়ে গেছে। তো চলো দেখি কখন পৌঁছাই আমরা। ট্রাফিক তো সেরকম নেই, মনে হচ্ছে তাড়াতাড়ি পৌঁছে যাব। আর দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এই যে তোমরা ফ্লাইটটা দেখছো, এটা কিন্তু অরিজিনাল ফ্লাইট নয়, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, যেটাকে এভাবে সাজানো হয়েছে। দেখো নামটা এরোদুন। আর এই হচ্ছে আমাদের সুইট কাপল, ভীষণ সুন্দর, আমার হাজব্যান্ডের বন্ধু। আর এখানে সব রকম অ্যারেঞ্জমেন্ট ওরা করেছিল, লোকজনদের, গেস্টদেরকে বসানো। ভীষণ সুন্দর, ভীষণ সিম্পল, অথচ সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লেগেছে আমার। তো
পৌঁছানো মাত্রই আমার মনটা তো খাবার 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 করছিল। দেখো অলরেডি এখানে স্টার্টার সার্ভ করতে শুরু করে দিয়েছে। অনেক রকম স্টার্টার ছিল এখানে, চিকেন টিক্কা, চিলি চিকেন ড্রাই, আরও অনেক কিছু ছিল। মাছের অনেকগুলো প্রিপারেশন ছিল, অত নামও আমার মনে নেই, বাট ভীষণ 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 ভালো ছিল স্টার্টারগুলো, সব কটা খুব সুন্দর ছিল। চা কফি সব রকম অ্যারেঞ্জমেন্ট ওরা করেছিল। আর এই যে দেখছো আমার মুখটা দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে খাবারগুলো অ্যাকচুয়ালি কতটা টেস্টি ছিল। খুব ভালো লেগেছে আমার তো, মেন কোর্সের থেকে স্টার্টারটা আরও ভালো লেগেছে। সবাই নিজের মতন এনজয় করছে, খাওয়া দাওয়া করছে। একটু ঠান্ডাও ছিল, বাট ঠিক আছে, আমরা ম্যানেজ করে নিয়েছিলাম। তো স্টার্টার খাওয়ার পরে আমরা ডিরেক্টলি চলে এসেছি মেন কোর্সের দিকে। আর দেখো স্যালাডটা কি সুন্দরভাবে সাজানো না। আর এই যে মেন কোর্স, পাঁপড়, রায়তা, এখানে আছে পিস পোলাও, এখানে আছে ডাল মাখনি, আর এটা হচ্ছে ভেজ একটা প্রিপারেশন, এটা হচ্ছে পনির, দেন আছে আমাদের চিকেন কারি, অ্যান্ড দেন আছে আমাদের মাটন কারি, যেটা ভীষণ লোভনীয় দেখতে, আর তার সাথে আছে নান, আর তারপরে আছে গোলাপ জামুন, আর এর সঙ্গে আছে আইসক্রিম। দেখো আইসক্রিমও কিন্তু আমরা দুবার করে খেয়েছি। তো এই ভিডিওটা বেশি কিছু দেখানোর নেই তোমাদেরকে। সো হ্যালো গাইজ, জাস্ট নাও বাড়ি ফিরলাম, ড্রেসটা চেঞ্জ করলাম, আর এখনও মুখটা ধোয়া বাকি আছে। তো ভাবলাম যে ভিডিওটা এখানে এন্ড করে দিই। তা ভিডিও এন্ড করার আগে কিছু কথা বলি তোমাদের অ্যাবাউট মাই এক্সপিরিয়েন্স। তো বিয়ে বাড়িতে গিয়ে তো ভীষণই ভালো লাগলো। নতুন বউ তো মানে সেভাবে ছিল না, বাট স্টিল ভীষণ মিষ্টি লাগছিল কাপলকে। আর খাবার দাবারের কথা যদি বলতে হয়, আমার মেন কোর্সের থেকে স্টার্টারটা ভীষণ ভালো লেগেছে, অনেক রকম ভ্যারাইটি ছিল, আর টেস্টও ভীষণ ভালো ছিল। মেন কোর্সটা আমার ঠিক ভালো লাগেনি, মানে আমি এটা জেনারেলি দেখেছি স্টার্টার ভালো হলে মেন কোর্স ভালো হয় না, মেন কোর্স ভালো হলে স্টার্টার ভালো হয় না। তো হ্যাঁ, মেন কোর্সটা একটু ভালো লাগলো না। আর সব থেকে যেটা ইন্টারেস্টিং আমি তোমাদের বলবো, আমি আজ অবধি যেখানেই গিয়েছি আমি সবসময় চিকেনের পেছনেই দৌড়ে বেরিয়েছি। আজকে প্রথমবার মনে হলো কি যে না, চিকেনের থেকে মাটনটা দেখতে বেশি ভালো লাগছে, তো মাটনই খাবো আমি আজকে। বাট মাটনটা একদম সেদ্ধ হয়নি, তো পুরো আমি কোনো চুনা খেয়ে গেলাম। আর মানে নিয়েছিলাম তো নষ্ট করলাম না, খেয়ে তোছি। বাট কি জানি, মনে হচ্ছে চিকেনটা খেলেই ভালো হতো। এনিওয়ে, ভালো লেগেছে এমনিতে। মেন কোর্সটা একটু যদি ভালো হতো না তো আরও ভালো লাগতো। বাট স্টার্টার কিন্তু মানে আই মাস্ট সে ভীষণ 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 ভালো ছিল। মানে স্টার্টার খেয়ে অনেকে বাড়িও চলে গেছে, মানে এত ভ্যারাইটি ছিল না যে লোকে আর খেতেও পারেনি। বাট আমরা তো মানে কি বলবো, চিরো হ্যাংলা টাইপের লোকজন, তো আমরা সব কিছু খেয়ে নিই। তো এনিওয়ে, আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি, বিকজ শুতে হবে, অনেকটা রাত হয়ে গেছে আর ভীষণ টায়ার্ডও লাগছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্টে হ্যাপি, হেলদি অ্যান্ড বিউটিফুল অলওয়েজ। দেখা হবে অন্য আরেকটি ব্লগে। টিল দেন, টেক কেয়ার, বাবাই। ও, একটা কথা তো বলতে ভুলেই গেছি তোমাদের আমি, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। তোমরা সাবস্ক্রাইব করছো না কেন আমি সেটা বুঝতে পারছি না। এত চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর, বিয়ে বাড়িতে ঘুরছি, রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, এত কিছু তোমার দেখাচ্ছি, রান্না করছি, এত রান্না আমি কখনো করিনি, ট্রাস্ট মি। প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ, ইটস আ রিকোয়েস্ট। ছোটো বোন, বন্ধু, দিদি, মেয়ে, যা খুশি মনে করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ওকে, থ্যাংক ইউ।